আসসালামু আলাইকুম। আতিক মোটরসের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পালসার UG4 19-এর মডেল বগুড়ার নাম্বার সহ। অনেক দিন পর পেজ এবং ইউটিউবে ভিডিও পোস্ট করলাম। গাড়িটি বিস্তারিত কন্ডিশন কীরকম আছে এগুলো বলবো। চলুন গাড়িটি আমরা রিভিউ দেওয়া শুরু করি। গাড়িটি যদি সামনের দিক থেকে দেখতে পাচ্ছেন, হেডলাইট সামনের দিক থেকে কন্ডিশন একদম ভালো আছে। 2019-এর মডেল বলে রাখি। তারপর নিচে মাঠঘাট ডিস্ক, সামনেকার ডিস্কটা দেখতে পাচ্ছেন এবং গাড়ির ওভারঅল লুকটাও সুন্দর আছে। সামনের চাকা যদি একটু লক্ষ্য করেন, গাড়ির চাকাটাও বেশি চলা না। আপনাদের মিটারও দেখাবো, আস্তে আস্তে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। গাড়িটি যদি নিতে চান এরকম কোয়ালিটির গাড়ি নিতে পারেন। ইঞ্জিন কন্ডিশনও দেখতে পাচ্ছেন, ইঞ্জিনেও কোনো খোলা পড়ে নাই, নাট খোলা পড়ে নাই। ট্যাঙ্কির কালারও ভালো এবং সাইড কভারটাও দেখতে পাচ্ছেন। সাইড কভারের স্যালেঞ্চার পাইপও ভালো, কোনো জং টং লাগে নাই। 2019-এর মডেল হিসেবে গাড়ি একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ। সাইড কভারও দেখতে পাচ্ছেন, সিট প্যানেল এবং পিছনের সাইডটাও দেখতে পাচ্ছেন। গাড়িটি কিন্তু বগুড়ার নাম্বার সহ, বগুড়ার ল 143937। গাড়িটি ওভারঅল লুক মাশাআল্লাহ অনেক সুন্দর। পিছনকার চাকা লক্ষ্য করেন, চাকাটাও ভালো আছে। গাড়িটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা যদি বাম সাইডে লক্ষ্য করি, সিট প্যানেল দেখতে পাচ্ছেন। 150 সিসির বাইক, এটা তো বলা লাগে না। গাড়ির ওভারঅল লুকটা মাশাআল্লাহ ভালো। আমরা গাড়িটি সবসময় চাই যে নতুন কন্ডিশনে বাইক তুলতে। আতিক মোটর চাই সবসময় ভালো মানের সার্ভিস দিতে। এই বাম সাইডে সাইড কভার দেখছেন। এবার ইঞ্জিন কন্ডিশনটা, ইঞ্জিন কালারটা দেখে নেন। ওভারঅল লুকটাও ভালো আছে। ট্যাঙ্কির কালারটা দেখেন, ট্যাঙ্কির কালার লক্ষ্য করেন, দাগ নেই, একদম দাগ নেই। আমাদের কাজের সাথে কোথার সাথে মিল দেখে আপনারা গাড়ি নিতে পারেন অনলাইন থেকে, কুরিয়ারের মাধ্যমে, অথবা আমাদের নাম্বার আছে, যোগাযোগ করে অবশ্যই আগে যোগাযোগ করে আসতে হবে। গাড়িটির হ্যান্ডেলগুলো ভালো, মাশাআল্লাহ অনেক ভালো আছে। যিনি ইউজ করেছেন কমই ইউজ করেছেন। এবং গাড়িটির সামনে থেকে দেখেন, প্রথমে তো দেখানো হয় নাই, এবারটা দেখে নেন। বাম সাইডের মাঠঘাটটাও লক্ষ্য করেন। গাড়িটি কিন্তু ভালো মানের এবং ট্যাঙ্কির কালারও মাশাআল্লাহ কোনো দাগ নাই, দেখতে পাচ্ছেন। কাজের সাথে মিল দেখে গাড়িটি নেবেন। আমরা গাড়িটির হচ্ছে কত রানিং এটা দেখব। গাড়িটি রান হয়েছে 10,584। চলুন আমরা গাড়ির সাউন্ডটা শুনবো, গাড়ির সাউন্ড কোয়ালিটি কীরকম আছে। গাড়ির কন্ডিশন এবং গাড়ির সাউন্ডটাও ভালো আছে। গাড়িটির সাউন্ড যদি লক্ষ্য করেন, বাইকে যে দুমদুম সাউন্ডটা আছে পালসারে, সেটাও এখনও আছে, দেখতে পারলেন। সাউন্ডটা শুনে বুঝতে পারলেন। গাড়িটি হলো 2019-এর মডেল। গাড়ির ওভারঅল লুক কোনো স্পট নেই, একদম ক্লিন বাইক। যারা এরকম কন্ডিশনে বাইক খুঁজতেছেন তাদের সাজেস্ট করবো এই বাইকটি নিতে। গাড়িটি নিতে হলে আমাদের ঠিকানায় আসতে হবে, অথবা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া শাহজাহানপুর উপজেলা মাঝিরা বাইপাস। গাড়িটির আমরা প্রাইস রেখেছি 1,35,000 টাকা। বলে রাখি, এটা চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে, অবশ্যই দামাদামি করে নেবেন। যারা এরকম কন্ডিশন বা নিউ মডেল খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন থাকে। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।